হ্যালো বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে এলাম। এটা বন্ধুরা হিরো ইলেকট্রিক বাইক। তো বন্ধুরা এটার আওয়াজটা শুনো। চাকাটা ঘোরালে একটা খাট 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 করে আওয়াজ বেরোচ্ছে। ভালো করে আওয়াজটা শুনো। তো বন্ধুরা আওয়াজটা শুনতে পাচ্ছ। তো এটা খুলে ড্রামটা খুলে রাখি। ঠিক আছে ড্রামটা খুলে কোনো আওয়াজ নেই। ঠিক আছে করতে হবে। তো বন্ধুরা এই যে ব্রেক শোটার একটা স্প্রিং খুলে গেছিল, কোনো আওয়াজ করেনি তো? একটা সেই তো আমার ভয় হয়ে এই কারণে ওটা আওয়াজ করছিল চাক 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 করে। তো ওটার নতুন একটা স্প্রিং দিয়ে দিচ্ছি, তাহলে আওয়াজটা বন্ধ হয়ে যাবে। তো বন্ধুরা ভিডিওটি স্কিপ করছি, তারপর আওয়াজটা পুরোপুরি শুনুন।